Hi guys, this is Pulok and welcome to #BDGamer. Now, আমাদের চ্যানেলে আজকে আমরা দেখব Rise of the Tomb Raider এর গ্রাফিক্স পারফরম্যান্স। Now, Rise of the Tomb Raider PC তে রিলিজ দিয়েছে গাইস এই বছর জানুয়ারির 28 তারিখে এবং এট দ্য মোমেন্ট আপনি এটা স্টিম থেকে কিনতে পারেন। প্রাইস হবে $60, বাংলা টাকায় প্রাইস পড়বে 4800 থেকে 5000 টাকা পর্যন্ত। নাও আমরা এটা চেক করেছি বিভিন্ন প্ল্যাটফর্মে, সো আমরা এটা চেক করেছি একটি লো এন্ড গেমিং পিসিতে এবং একটি মিড রেঞ্জ গেমিং পিসিতে। অফকোর্স আপনার যদি একটি হাই এন্ড গেমিং পিসি থাকে দেন ইউ আর গুড টু গো। পারফরমেন্স আমরা এখন আপনাকে শো করব, বাট ফার্স্ট আপনারা আমাদের পিসির সাথে পরিচিত হয়ে নেন। না, আমাদের মিড রেঞ্জের গেমিং পিসিতে রয়েছে একটি i5-4440, একটি B85 এর মাদারবোর্ড, 8GB র্যাম এবং গ্রাফিক্স কার্ড রয়েছে GTX 750 Ti। আর আমাদের লো এন্ড গেমিং সিস্টেমে আমরা ইউজ করেছি একটি থার্ড জেনারেশনের i3 থার্ড জেনারেশনের মাদারবোর্ড, 8GB DDR3 র্যাম এবং GT 730। Now let's start with the low end. আমরা low end এর গেমিং পিসিতে আমরা Rise of the Tomb Raider রান করেছি at 720p at medium setting. Now performance আপনি এখানে দেখতে পাচ্ছেন। As you can see, আমাদের medium setting এ 720p তে GT 730 তে performance is not good. Medium setting তে আপনার গ্রাফিক্স actually is playable, is good graphics, but আপনার যদি সেটিংটা লোতে দেন লাইক লো অথবা লোয়েস্ট, দেন গ্রাফিক্স ইজ ভেরি ব্যাড। আপনার মনে হবে আপনার অনেক পুরনো কোনো একটা গেম খেলছেন, নট লাইক 2015 or 2016 এর গেম। সো আমাদের লো এন্ড গ্রাফিক্স কার্ডে বা আমাদের লো এন্ড গেমিং সিস্টেমে এই গেমটি পারফরমেন্স ভেরি ব্যাড। আমরা অ্যাভারেজে পাচ্ছি অ্যারাউন্ড 14-15 FPS, যা অ্যাকচুয়ালি প্লেয়েবল না। আপনারা দেখতে পাচ্ছেন ডিটেল এখানে আমাদের কোর কতটুকু ইউজ হচ্ছে, প্রসেসর, র্যাম, জিপিইউ, এভরিথিং ইজ ডিটেল হিয়ার। সো আপনি যদি একটি লো এন্ডের গেমিং পিসি বা একটা লো এন্ডের গ্রাফিক্স কার্ড থেকে থাকে, দেন আই থিঙ্ক ইটস টাইম টু আপগ্রেড। মেবি আপনি একটা 750 বা 750 Ti or like a new AMD 360 বা 370 এই ধরনের একটা গ্রাফিক্স কার্ড would be suitable for you. না, আমরা এখন দেখবো আমাদের মিড রেঞ্জের গেমিং পিসিতে পারফরমেন্স। মিড রেঞ্জের গেমিং পিসিতে আমরা GTX 750 Ti তে আমরা গেমটি রান করেছি 1080p তে হাই সেটিং এ এবং পারফরমেন্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে। ইউ ক্যান সি আমরা FPS এভারেজ হাই সেটিং এ 1080p তে পাচ্ছি অ্যারাউন্ড 30 FPS, which is actually quite smooth and playable for third person gaming. একটা জিনিস খেয়াল রাখবেন যে হাই সেটিং এ আমাদের VRAM আপনি এখানে টপ লেফটে দেখতে পাবেন যে আমাদের VRAM অ্যারাউন্ড 2GB এবং 2GB নিচে ইউজ হচ্ছে। সো which is good. Now আপনার যদি একটি মিড রেঞ্জের গ্রাফিক্স কার্ড থাকে লাইক 750 Ti or 950 or 2GB 960 অথবা AMD 360 370 বা 2GB 380, দেন আপনি মিডিয়াম টু হাই সেটিং এ আপনি স্মুথ গেম প্লে পাবেন। সো দ্যাটস গুড থিং। একটা জিনিস আমি আপনাদেরকে ইনফর্ম করতে চাই যে মেক শিওর আপনার ইনাফ র্যাম রয়েছে এবং আপনি যে প্রসেসরটি ইউজ করছেন এটাতে অ্যাটলিস্ট 4টা কোর রয়েছে, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে এটা ডুয়েল কোর পিসি রান করার মতো গেম না। এখানে আমার 4টা কোরই i3 এবং i5 দুটোরই আমার 4টা কোরই এখানে রান করছে। সো মেক শিওর আপনার অ্যাটলিস্ট 4টা থ্রেড রয়েছে। সো আপনি যদি AMD প্রসেসর ইউজ করে থাকেন দেন বেটার আপনি 4টা কোর রয়েছে এই ধরনের একটি প্রসেসর ইউজ করেন লাইক FX 4300, or আপনি যদি ইন্টেল প্রসেসর ইউজ করে থাকেন বেটার আপনি মিনিমাম একটি i3 ইউজ করা, বিকজ ডুয়েল করে আপনার FPS কোয়াইট জাম্প করবে। নাও ফ্রেন্ডস, আপনাদের মধ্যে যারা রয়েছে যারা এখানে হাই এন্ড গেমিং পিসি চালান, দেন একটা জিনিস খেয়াল রাখবেন এই গেমটি 1080p তে আলট্রাতে খেলার জন্য আপনার অ্যারাউন্ড 2.5 থেকে 3GB VRAM দরকার। Now let's say আপনার যদি হাই এন্ড, আমি গেস করছি আপনার যদি একটি মডার্ন হাই এন্ড গ্রাফিক্স কার্ড থাকে, সো লেটস সে আপনি যদি Nvidia যদি আপনি একটি 960 4GB ইউজ করেন অথবা একটি 970 ইউজ করেন বা 980 ইউজ করেন, অথবা AMD এর একটি 380 4GB বা 380X বা 390 ইউজ করেন, then you are fine. আপনি এইসব গ্রাফিক্স কার্ডে 1080p তে খুব স্মুথলি আল্ট্রা সেটিং এ এভরিথিং আল্ট্রাতে দিয়ে আপনি 1080p তে
গেম খেলতে পারবেন। বাট আপনার যদি ওল্ডার জেনারেশনের গ্রাফিক্স কার্ড থাকে, সো জাস্ট টু গিভ ইউ এক্সাম্পল, আপনার যদি একটি 760 থাকে যেটাতে VRAM রয়েছে, আপনি ইউজ করছেন হয়তো 2 GB, বা একটি NVIDIA 770, দেন এইসব গ্রাফিক্স কার্ড যদিও হাই এন্ড গ্রাফিক্স কার্ড, বাট তাও আপনার FPS ফ্লাকচুয়েট করতে পারে বিকজ গেমটি আল্ট্রা সেটিং এ 2.5 থেকে 3 GB পর্যন্ত VRAM ইউজ করে 1080p-তে, যা আপনার ইনাফ না থাকলে এর FPS গুলো ফ্লাকচুয়েট করবে। সো লেটস সে এট দ্য মোমেন্ট আপনি হয়তো পাচ্ছেন 40, হঠাৎ করে চলে আসবে 20 FPS, আবার ব্যাক করবে 40 FPS। সো আপনি যদি গেমটি আল্ট্রা সেটিং এ খেলতে চান, দেন মেক শিওর আপনার 3 GB বা 3 GB এর বেশি VRAM রয়েছে। আপনার যদি 2 GB পর্যন্ত VRAM থাকে গ্রাফিক্স কার্ডে, দেন আমি সাজেস্ট করব 1080p-তে আপনি একটি হাই সেটিং এ খেলেন। নাও আপনি যদি নতুন একটি পিসি কিনতে চান এট দ্য মোমেন্ট, এবং আপনি রাইজ অফ দ্য টম রাইডার অথবা এই জাতীয় ওপেন ওয়ার্ল্ডের থার্ড পারসন গেম খেলতে চান, দেন আপনি যদি টার্গেট থাকে 1080p-তে আপনি আল্ট্রা সেটিং এ খেলবেন, দেন আমাদের বাইং গাইড রয়েছে, আপনার নিচের ডিসক্রিপশনে পাবেন যে 80,000 টাকা আমরা একটি গেমিং পিসি বানিয়েছিলাম। দিস পিসি উইল বি পারফেক্ট। আপনি আল্ট্রা সেটিং এ 1080p-তে এই গেমটি বা এই জাতীয় গেমটি খেলার জন্য দিস পিসি ইজ পারফেক্ট। আপনি যদি মিড রেঞ্জে গেম খেলতে চান, দেন মেবি অ্যারাউন্ড 35 থেকে 40,000-এ আপনি একটি গেমিং পিসি বানাতে পারবেন, যাতে আপনি 1080p-তে মিডিয়াম টু হাই সেটিং এ গেমটি স্মুথলি খেলতে পারবেন। লেট মি নো আপনার যদি একটি নতুন গেমিং পিসি প্রয়োজন হয়, দেন লেট মি নো, আমি আপনাকে পার্টস স্পেসিফিকেশনগুলো বা কি কি পার্টস চুজ করলে আপনি ভালো গেমিং পারফরমেন্স পাবেন, এটা আমি আপনাকে ইনফর্ম করতে পারবো। একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনি যদি একটি লো এন্ডের পিসি বানাতে চান, বা আপনার যদি একটি লো এন্ডের পিসি এট দ্য মোমেন্ট থেকে থাকে, দেন নিউ বায়ারদেরকে আমি সাজেস্ট করবো যে সেভ সাম মানি অ্যান্ড গো ফর অ্যাট লিস্ট আ মিড রেঞ্জ পিসি। লো এন্ডের পিসিতে এই গেম বা এই ধরনের ওপেন ওয়ার্ল্ড থার্ড পারসন গেমের পারফরমেন্স ইজ ভেরি পোর। আপনি খুবই লো সেটিংয়েও বা লো রেজুলেশনেও আপনি ভালো FPS পাবেন না। সো বেটার ইউ সেভ সাম মানি এবং আপনি একটি অ্যাটলিস্ট একটি মিড রেঞ্জের পিসিতে আপগ্রেড করেন। এবং আপনার যদি অলরেডি একটি লো এন্ডের পিসি থেকে থাকে, দেন লেট মি নো, আপনি ইটস প্রবাবলি টাইম টু আপগ্রেড ইউর গ্রাফিক্স কার্ড। আপনি যদি আপনার গ্রাফিক্স কার্ডটি লো এন্ড থেকে আপগ্রেড করে মিড রেঞ্জে চলে আসেন, দেন মেবি আপনি একটি স্মুথ গেম প্লে পেতে পারেন। না গাইস, আমি অনেকগুলো কথা বললাম এখানে। সো আপনার যদি কোনো ধরনের কোশ্চেন থাকে, বা আমি যদি কিছু মিস করে থাকি, বা আমি যদি কোনো ইনফরমেশন দিতে ভুলে থাকি, দেন প্লিজ লেট মি নো। আপনি আমাকে ডিসক্রিপশনে কমেন্টে লিখতে পারেন, অথবা আমার ফেসবুক গ্রুপে আমাকে নক করতে পারেন আপনার কোনো কোশ্চেন থাকলে। অ্যান্ড অফকোর্স আপনি যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকেন গাইস, সাবস্ক্রাইব টু মাই চ্যানেল। আপনি যদি এই ধরনের নতুন নতুন অন্য গেমেরও গ্রাফিক্স অ্যানালাইসিস দেখতে চান, দেন ডেফিনেটলি লেট মি নো, আমাকে কমেন্টে বলবেন, অ্যান্ড আই উইল সি ইউ অন দ্য নেক্সট ওয়ান।